এই দেন টেম্পারেচার। আচ্ছা এখানে কি কন্ট্রোল করবেন না? 3 এখানে হচ্ছে যে কমানো বাড়ানো, মানে দুইটা ডোরে দুই ধরনের টেম্পারেচার, দুই সাইডে দুইটা। আচ্ছা -18 আর 3 এটা টেম্পারেচার আবার অটোমেটিক হয়ে যাবে। এই যে ভিতরে দেখেন, ওয়াও মাশাআল্লাহ। এই যে দেন ভিতরে, ওয়াও মাশাআল্লাহ। একটু আগে চালাইছি ভিডিও করার আগে। এটা হচ্ছে ডিপ সাইড। হ্যাঁ এটা ডিপ, এটা নরমাল। নরমাল অনেক বড়। এই যে এটা আবার ডিমের সিস্টেমটা দেখছেন? ও আচ্ছা, আমরা যা ব্যাগের মতো সিস্টেম। দেখেন এই যে দেখেন কত সুন্দর, একদম ফ্রেশ হায়ার ব্র্যান্ডের ফ্রিজটা। ভাই এটা এখান থেকে ডিসপ্লেটা কাজ করে না? হ্যাঁ ডিসপ্লে কাজ করে। এই যে আপনি কি ইচ্ছা করলে কমাইতে পারেন, টেম্পারেচার কমিয়ে দেখান। এই যে আচ্ছা ভাই এই যে দেন আমার একটা ডিসপ্লে ফ্রিজ, ঠিক আছে? আচ্ছা এই ফ্রিজটা মাত্র সেল করে ফেলছি এই যে ভাইয়ের কাছে। ভাই নিল। ভাই নামটা ভাই? আমার নাম ওমর ফারুক। ওমর ফারুক ভাই। ভাই কোথা থেকে আসছেন? আমি উত্তরপাড়া থেকে আসছি। উত্তরপাড়া থেকে। তো মোটামুটি কি এটা আপনার দামটা কিরকম মনে হইছে? দামটা মোটামুটি মানে মন থেকে করবেন ভাই একদম? মোটামুটি আমি ভালো কিনছি, আমি সেমে কিনছি। আবার এর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি তো আপনি ফ্রিজটা একদম নতুনই পাইছেন? হ্যাঁ আধা নতুন পাইছি আর কি। মানে নতুনের মতো? আর মিষ্টি দোকান আছে তো ওই দোকানে ইউজ করবে। মানে মিষ্টি দোকানের জন্য এই বেভারেজ কুলারটা নিলেন নাকি? রসের মিষ্টি যেটা ওটা নিব আর কি। উত্তরপাড়া? জি জি উত্তরপাড়া রসের মিষ্টি। ওমর ফারুক ভাই উত্তরপাড়া থেকে তার মিষ্টির দোকানের জন্য এই ফ্রিজটা নিয়ে গেল। কত ভাই, কত সিট দেখাই দেন ভাই একটু। 33,000 টাকা। এই যে 33,000 টাকা। এই যে বাইরের নাম্বারও দেওয়া আছে। 90,000 টাকার মতো মার্কেট প্রাইস এই ফ্রিজটা। বাইরের নাম্বার দেওয়া আছে। 33,000 টাকা পেয়ে গেল। কত ভাই? 90,000 টাকার উপরে আছে। আচ্ছা দেখেন ফির এই ধরনের একদম ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ কিন্তু আপনারা নিতে পারবেন। আর বেভারেজ কুলার ফ্রিজ কিন্তু খুবই কম আসে। দর্শক আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আজকে আবার চলে আসছি ভাই এন্টারপ্রাইজে। আজকে আপনাদেরকে অনেক কম দামে ফ্রিজের কালেকশন দেখাবো। দেখেন ডান পাশে এবং লম্বা সারিতে ডিপ ফ্রিজের প্রচুর ডিপ ফ্রিজের কালেকশন আছে। আর আমাদের সাথে রয়েছেন রকি ভাই। যেহেতু দেশের পরিস্থিতি খুবই খারাপ, রকি ভাই ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে প্রাইস দেবেন একদম কম। আচ্ছা ভাই ঠিক আছে, আজকে একদম এক রেট দাম দিয়ে দিব। একবারে এক রেট দিয়ে দিব সব। আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে কিন্তু অনেক প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ আছে, বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের ফ্রিজ আছে, অনেক কালেকশন, প্রায় 40 থেকে 50টার উপরে, না আরো বেশি, 80টা ফ্রিজ আছে। 80টা ফ্রিজ আছে। তো আমরা একটু ভিডিওটা বড় হতে পারে, যারা কিনতে চাচ্ছেন এই ভিডিওটা একটু দেখেন, আপনার কেনার জন্য যে আপনার মন মানসিকতা অথবা সিদ্ধান্ত নিতে আপনার সুবিধা হবে। তো ভাইয়া আমরা ভিডিওটি শুরু করি, ইন্ট্রো আর না, আমরা শুরু করছি আজকের এই ভিডিওটি। তো লেটস স্টার্ট দ্য ভিডিও। ভাই প্রথমে একটা ভীষণের গ্লাস ডোর ফ্রিজ দেখাচ্ছি। প্রথমে এক্সক্লুসিভ একটা ফ্রিজ দিয়ে শুরু করতেছি, তারপর আরো ভালো ভালো ব্র্যান্ডের দামি দামি ফ্রিজ আছে, ঠিক আছে? ভীষণ ব্র্যান্ডের একটা ফ্রিজ, আর 600 গ্যাস, আপনার 148 লিটার, ঠিক আছে? হ্যাঁ মাত্র 3 মাস ইউজ করছে ফ্রিজটা। এই যে দেখেন, শুধু কাগজটা পাই নাই, মানে একদম নিউ কন্ডিশনে আছে। তো ভিউয়ার্স এটা কিন্তু একদম নিউ কন্ডিশন আছে, ঠিক আছে? আপনার এই দেখেন নতুন মডেলের ফ্রিজ, নতুন মডেলের নতুনই ফ্রিজ বলতে পারেন। শুধু পেপারসটা হারায় ফেলছে, দিতে পারে নাই, কালকে নিয়ে আসছে ফ্রিজটা, ঠিক আছে? কত দিবেন বলেন? এটা দাম দিচ্ছে হচ্ছে আপনার 20,000 টাকা। প্রথম ফ্রিজ তো কমায় দিতেই হবে। আচ্ছা কমায় আপনি 2,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 18,000 টাকা রাখবে ফ্রিজটা। 18,000 টাকা এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজটা পেয়ে যাবেন। বন্ধুরা এটা দেখতে পারেন। আর ভাই আজকে কিন্তু প্রাইস হয়তো কম, কারণ দেশের পরিস্থিতি খারাপ, আগের থেকেও কম দামে দিবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আমরাও তো কিনতে পারি না কম দামে, ঠিক আছে? এবার তোশিবা একদম ফ্রেশ ফ্রিজ, তোশিবা জাপানি ফ্রিজ, একদম ফ্রেশ, একবারে নিউ কন্ডিশনের মতো আছে, ঠিক আছে? ফ্রিজটা এত সুন্দর, মানে কালারটা মানে একদম ভিআইপি কালার, মানে একদম ভিআইপি কালার, কোনো স্কেচ নাই। এই যে ভিতরে, ও আচ্ছা, এই যে দেখেন, এটা কি নন ফ্রোস্ট নাকি? নন ফ্রোস্ট ফ্রিজ কিন্তু দেখতে পারেন 260 লিটার ফ্রিজটা, ছোটর মধ্যে কিন্তু অনেক ফ্রেশ, একদম ফ্রেশ ফ্রিজটা। আজকে আমি কোনো কথা বলবো না, আজকে ফ্রিজ দেখাবো, ঠিক আছে? কন্ডিশন গুলো ভালো, হ্যাঁ ভালো কন্ডিশনের ভালো দামের ফ্রিজ। এটা বলেন, দাম বলে দেন। এটার দাম হচ্ছে আপনার 20,000 টাকা, এটাও 2,000 টাকা ডিসকাউন্ট করে দিব। 2000? 18,000। বন্ধুরা এটা কিন্তু সরাসরি আসলে আপনার পছন্দ হবে, ঠিক আছে? একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো রং টং ডেন্ট স্কেচ কিছু নাই। তারপর একটা ওয়ালটন ব্র্যান্ডের নন ফ্রস্ট ফ্রিজ, ওয়ালটনের, হ্যাঁ আপনার চিকচিকি কালার, ভিতরে সিলভার কালার, 17 সেফটি ফ্রিজ, 17 সেফটি নন ফ্রস্ট ফ্রিজটা একদম ফ্রেশ। ওয়াও বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, ফ্রেশ কন্ডিশন, কিন্তু আমি ফ্রেশ কন্ডিশন বলতেই হবে, কন্ডিশন ভালো, বাট এটা ইউজড ফ্রিজ, মাথায় রাখবেন। ভাইয়া দামটা বলেন। এটার দাম দিচ্ছি 22,000 টাকা। 22,000? হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা কমায় দেব একবারে। তাহলে 18,000? 19,000। 18 হয় না? 19 হয়। 19? 19,000। ঠিক আছে। একটা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ,
ওয়ালটনের? হ্যাঁ ওয়ালটনের এই ফ্রিজগুলো খুব ভালো চলে, মানে এগুলো চয়েস করে মানুষ। এই ফ্রিজের ডিজাইনটা অন্যরকম, ঢেউ খাওয়া দুই সাইডে, মিডিলে আপনার উঁচু। এটা হচ্ছে আপনার 18 সেফটি 341 লিটার ফ্রিজটা। 341 লিটার ডিপ নরমাল সমান সমান, ফ্রিজটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। মাশাআল্লাহ, ডিপ কিন্তু অনেক বড়। ডিপ নরমাল সমান সমান। যে সকল পরিবারে 6 থেকে 8 জন ফ্যামিলি আছেন তারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে ঠান্ডাও আছে অলরেডি, এই যে পানি ঠান্ডা। এটা 2 দিন আগে বন্ধ করে রাখছি। ও আচ্ছা, চালায়। দামটা বলে দেন। এটার দাম দিচ্ছি 20,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে 18,000 টাকা রাখবো। এটা 18,000 টাকা। 18,000 টাকা, এত বড় ফ্রিজ, 18 সেফটি ফ্রিজ 18,000 টাকা। 341 লিটার 341 লিটার ফ্রিজ ওয়ালটনের, খুবই ফ্রেশ কন্ডিশনে। আমার কথা বিশ্বাস না হলে সরাসরি আসেন, 18,000 টাকা। জি। তারপর একটা শার্প ব্র্যান্ডের ফ্রিজ, হেভি কোয়ালিটি, নামি দামি ব্র্যান্ড, জাপানি ফ্রিজ। একটু এটার আউটলুকটা দেখাই দিই। আচ্ছা, ভিতরে দেখানো। ভিতরে তো একদম ফ্রেশ। এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হলো আপনার ডিপ সাইড, আর নরমাল তো বিশাল বড়। এটা লিটার হচ্ছে আপনার, এটা লিটার লেখা নাই, 341 লিটার এরকম হবে। এই মডেলের গুলো 341 লিটার নন পোস্ট ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশনে। এর 85-90 দাম আছে এই ফ্রিজ গুলোর দাম, মার্কেট প্রাইস। আপনি এনে কত? এখানে দাম দিচ্ছি মাত্র হচ্ছে এটা 30,000 টাকা। 30,000 বন্ধুরা, এটা হচ্ছে 30,000 টাকা। তবে মনে হয় ভাই একটু কমাই দিবেন। শুধু আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 কমাই দিব, 28,000। 28 না 27। আচ্ছা 27 দিলাম, এটা 27,000 ফিক্স। ঠিক আছে। এরপর আরেকটা শার্প, কিন্তু এটা অনেক, মানে এটা অনেক চমৎকার ভাই। আজকে ভিডিও পুরোটা দেখেন ভাই, পুরো ফ্রিজগুলো অস্থির ফ্রিজ আছে। এই যে আপনার শার্পের এজি ন্যানো ডিওড্রাইজার, জাপানি টেকনোলজি, দেখেন এগুলো সব জাপানি হয়। 135 ভোল্ট থেকে 264 ভোল্ট পর্যন্ত কাজ করে এটা। ফ্রিজটা দেখেন, ডোরগুলো জিটেক এন্ড প্লাস ইনভার্টার, 600 নম্বর গ্যাস, বিদ্যুৎ বিল কম খাবে, ইনভার্টার একবারে নতুনের মতো আছে ফ্রিজটা, একদম অল্প ইউজ হয়েছে, কাগজ পায় না তাই। ভিতরেও দেখেন একদম ফ্রেশ। দর্শক আমি কি বলবো, আমি বারবার বলতেছি ফ্রেশ, কিন্তু দেখেন ফ্রেশ না হলে নেবেন না, ফ্রিজ পছন্দ হবে না, নেবেন না। আচ্ছা, আইসা দেখবেন, না নিলে এসে দেখবেন। অনেকে প্রশ্ন করে ভাই গ্যাস কম্প্রেসর কি আপনি আলাদা লাগাইছেন নাকি? না, এগুলো যেগুলো বলবো অরিজিনাল পাবেন। এই সিরিয়ালের যতগুলো ফ্রিজ আছে একটারও কোনো কাজ করা নাই, সব অরিজিনাল গ্যাস কম্প্রেসর। এই সিরিয়ালে যদি গ্যাস কম্প্রেসর অরিজিনাল না হয়, অরিজিনাল না হলে 1 লাখ টাকা পুরস্কার দিব আমি। 1 লাখ টাকা গ্যাস দিবেন, যেটা বলবো যে অরিজিনালই থাকবে। ঠিক আছে, ওকে। আপনারা টেকনিশিয়ান দেখে নিয়ে যাবেন দরকার হয়। ঠিক আছে, এটা প্রাইসটা বলে দিন। এটা প্রাইস পড়বে 32,000। এটা ইনভার্টার, এটা কিন্তু ইনভার্টার না, আর এটা ইনভার্টার। আচ্ছা, ওটার চেয়ে এটা দাম বেশি আছে ইনভার্টার। এটা আপডেট মডেল আরো। এটা কমাই দেন ভাই, 28 করে দেন। 28 না, এটা 29,000 রাখবো। 28 করে দেন। 32,000, 4,000। আশা করি আমার ভিউয়ার্স। আচ্ছা 28 রাখলাম, জান আপনার কথাই। 32,000 থেকে 4,000 ডিসকাউন্ট করে 28,000 ফিক্সড। ঠিক আছে। শার্পের আরেকটা ফ্রিজ ভাই, আজকে তো সবই শার্প। ঠিক আছে। ফ্রিজটা কি কোয়ালিটি ফুল একটা ফ্রিজ। দেখেন হাতলগুলো কত, মানে কোনো জং টং কিছু নাই না, একদম। এটা এখানে কিন্তু হালকা একটা ক্লিয়ার একটা শেপ আছে, ঠিক আছে, দেখতে কিন্তু চকচক করে, গ্লেজি। ভিতরেও তেমন। 400 লিটার ফ্রিজটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে আমি ওই সব দোকানে ভিডিও করি না, ফ্রিজগুলো আমি কালেকশন করে বাসা বাড়ি থেকে দেখে ভালো ফ্যামিলির ফ্রিজগুলো মনে করেন যে ফ্রিজগুলো তো ভালো ফ্রিজই কিনে ইউজ করে। মূলত হচ্ছে বনানী, গুলশান বনানী, বাড়িধারা, এখান থেকে কালেকশন করে। আচ্ছা, এটার দাম বলে দেন তো। এটার দাম দিচ্ছি 35,000। 35 ভাই, একটু ভালো হলে দাম বাড়ায় দিবেন ভাই। ফ্রিজের তো দাম ভালো। এটা না ভাই, এটা ভাই আমার মনে হয় 30 হলে ভালো হয়। 30 না, আপনার 35 তো আপনার 3,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 30 করে দেন ভাই। 32 আর 1,000 কমে দিলাম, 31 ভাই। 31 ফিক্সড। 31ই ফিক্সড। তারপর ওয়ালটন ব্র্যান্ডের একটা নন পোস্ট ফ্রিজ, ওয়ালটনের দেশীয় পণ্য, 21 সেফটি 386 লিটার। ও আচ্ছা, এই দেখেন লাইট আছে নন পোস্ট, এটা উপরেও লাইট আছে, নিচেও লাইট আছে, দুই জায়গায় লাইট আছে এটা। ওকে, দেখেন পকেটগুলো দেখেন একদম চকচকা আছে এখন। আর পাঁচ দেখেন, মানে এটার পাঁচটা দেখেন না ভাই, আপনারা তো দেখেন, আপনাদেরকে ভিডিও তো অন্য চ্যানেলেও দেখেন, আপনারা এটা কন্ডিশন দেখেন ভাই। দাম কেমন হবে বলেন? এটার দামও দিয়ে দেব কম ভাই, 26,000। 26? হ্যাঁ, আরো 2,000 কমে দিলাম, জান 24,000। 23,000 দিলাম, জান আপনার কথা মতো। ভিউয়ার্স, এই ফ্রিজটা শুধু আপনার ভিডিও দেখে আসলে 23,000। দেশের পরিস্থিতি খারাপ, মানুষ এখন খুব টেনশনে আছে, এইজন্য আমি কম দামে দেওয়ার চেষ্টা করতেছি। এটা 23,000 টাকা। সরাসরি এটা আসেন, আসার পর দেখেন, যদি আপনার পছন্দ না আপনি নিয়েন না, ঠিক আছে। এরপর স্যামসাং এর একটা ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার, গোল্ডেন সোনালী কালার ফ্রিজটা, ডিজিটাল ইনভার্টার, কোনো স্কেচ নাই ফ্রিজে। ডিজিটাল ইনভার্টার স্যামসাং ব্র্যান্ডের,
আচ্ছা, বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। 321 লিটার। এই যে আইস বক্স, তারপরে হলো জেল প্যাক, সব আছে, কোনো মিসিং নাই, কোনো কিছু মিসিং নাই, টুটা ফাটা কিচ্ছু নাই। ঠিক আছে, এগুলা লাইট যখন জ্বলবে না অস্থির লাগবে ফ্রিজ দেখতে। এলইডি লাইট সিস্টেম তো। জি, এটা দাম বিদ্যুৎ বিলও কম খাবে। এই ফ্রিজটার দাম দিচ্ছে আপনার 36000 টাকা। 36000? হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে আরো 3000 টাকা ডিসকাউন্ট করে দিব। 32000 না, 33000। 33000। ভিউয়ার্স, এই ফ্রিজটা দেখতে পারেন স্যামসাং এর, একদম ফ্রেশ, সাইডেও কোনো টুটা ফাটা নাই। আপনি দেখেন সাইডেও কোনো দাগ দেখাতে পারবেন না, কোথাও কোনো দাগ দেখাতে। ফ্রেশ কন্ডিশনে ফ্রিজ কিনেন 1000 টাকা 500 টাকা বেশি দিয়ে নেন, কিন্তু ভালো জিনিস নেন ভাই। ওয়ালটনের একটা প্রিমিয়াম কোয়ালিটি ফ্রিজ, মানে ফ্রিজটা এত সুন্দর, দেন কোয়ালিটিফুল ফ্রিজ। মানে ছোট যারা ছোটর ভিতরে ফ্রিজটার স্পেস অনেক, ভিতরে নন ফুস তো আপনার 11.5 সেফটি 217 লিটার, 600 নম্বর গ্যাস, বিদ্যুৎ বিল কম খাবে। ঠিক আছে, এই যে ভিতরে দেখেন এত সুন্দর লাগে ফ্রিজটা, মানে এই ফ্রিজটা দেখতে কোয়ালিটিফুল তৈরি করছে। ব্যাচেলর থাকে না, ব্যাচেলর, এটা ছোট ফ্যামিলির জন্য। ডিপটা কিন্তু অনেক বড়, নন ফুস হিসেবে ডিপটা অনেক বড়, দেন 3 থাক ফ্রিজ হিসেবে নন ফুস। হ্যাঁ, ভিতরে সাইডে পকেট গুলো দেন একদম ফ্রেশ। কত দিবেন বলেন? এটার দাম দিচ্ছে হচ্ছে আপনার 22000 টাকা। 22000? আপনার ভিডিও দেখে আসলে আরো 2000 কমাই দিব। 20000, 18000 না আরো 1000 কমাই দিলাম, 19000। 19 ফিক্সড, আর কমবে না। ঠিক আছে, ওকে, ঠিক আছে। আর ভাই হিটাসি একটা ইনভার্টার, এটা হিটাসি? হ্যাঁ, হিটাসি ইনভার্টার ফ্রিজ, তো খুলে ডুয়াল কুলিং ফ্রি, সিলভার কালার। এই যে দেখেন, এটা নিতে পারেন, এটা কিন্তু হিটাসি ব্র্যান্ডের। আর এটা একবার গ্যাস চার্জ করা, বলে দিলাম, এটা একবার গ্যাস চার্জ করা, যেটা যেমন সেটা তেমন বলে বিক্রি করব। রাইট, সত্য কথা বললে কথার কোনো মান নাই। ঠিক আছে ভাই, কত দিবেন এটা বলেন? এটার দাম দিচ্ছি যেন কমায়। এটার দাম আপনার গ্যাস কমিশন অরিজিনাল থাকলে এটা 45000 সেল করতে পারতাম। 45 কিনতে বেশি পড়তো তখন, আর আমার গ্যাস চার্জ করা, সেই হিসাবে আমি কিনছি কম, দিব কম। এটা একদম 25000। 25? আরো 1000 কমাই দিলাম, 24000। 22 করে দেন। 23000 দিলাম। 23000 ফিক্সড। এবার ওয়ালটনের একটা বড় ফ্রিজ, 430 লিটার ইনভার্টার টেকনোলজি, 600 নম্বর গ্যাস, বিদ্যুৎ বিলও কম খাবে। আচ্ছা, ঠিক আছে, ফ্রিজটার কোয়ালিটি অনেক সুন্দর। এই যে ভিতরে দেন নন ফ্রস্ট ফ্রিজ। এই ধরনের ফ্রিজ, এই ফ্রিজ যারা দোকানদার আছেন অথবা হোটেল চালান, হোটেল রেস্টুরেন্ট, অনেক কম দামে অনেক ভালো ফ্রিজ। ঠিক আছে, দেখেন কত বড় ভাই, রকি ভাইয়ের চেয়েও কিন্তু বড়। কত বড় ভাই, অনেক। আর ভাই রেস্টুরেন্টের ওই যে সোফা টেবিলও আছে এই ভিডিওতে। হ্যাঁ, আজকে আসছে। আচ্ছা, রেস্টুরেন্টের একটা এক সেট সোফা টেবিল আছে? হ্যাঁ, এক সেট সোফা টেবিল আছে, মানে আপনার 6টা সোফা, 12টা সিট আর 3টা টেবিল আছে। আচ্ছা, যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন। এই সোফা একদম ফ্রেশ আছে, যারা রেস্টুরেন্টের জন্য, কোনো কাটাকুটা নাই তো? না না না, একদম ফ্রেশ আছে। আচ্ছা, যোগাযোগ করেন রেস্টুরেন্টে যারা। এই যে দেন 6টা এরকম আরো আছে, ভিতরে আছে। আচ্ছা, তো এটার দাম কত দিবেন বলেন? এটার দাম দিচ্ছি মাত্র 30000, একদম 30। আগের ভিডিওতে 33 ছিল, 3000 ডিসকাউন্ট করে দিলাম এই ভিডিওতে। 28 করে দেন এবার। না ভাই, 30 নিব ইনশাআল্লাহ, 28 কেনা বেশি না, ঠিক হবে না। আর মার্সেলের একটা, মানে ওয়ালটন মার্সেল তো একই ব্র্যান্ড, একই ভাই আপন দুই ভাই এন্টারপ্রাইজে, যেমন ভাই আপন দুই ভাই। ঠিক আছে, মার্সেলও ভাই। এই যে আপনার একদম স্টিল বডি, কোনো জং ধরবে না, ফ্রিজটার কোয়ালিটি অনেক সুন্দর, 600 নম্বর গ্যাস, কারেন্ট বিল কম খাবে। এই যে দেন ভিতরে 50-50 বিশাল বড়, মাশাআল্লাহ, বিশাল বড় ডিপ। যাদের ডিপ প্রয়োজন কিন্তু টাকা কম, তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। বললা তো এটার দাম হচ্ছে 26000। আপনার ভিডিও দেখে আসলে 2000 কমাই দিব, 24000 রাখবো একবার ফিক্স। 24000 ফিক্স। ঠিক আছে। স্যামসাং এর মানে R47 মডেলটা, এই মডেলটার ফ্রিজ মানে মার্কেটেও এখন अवेलेबल, বিশাল হিট, একদম হিট প্রোডাক্ট। এটা ডিজিটাল ইনভার্টার, হ্যাঁ, R47 মডেল নাম্বার, না নন ফোস্ট, বিশাল বড়, 600 নম্বর গ্যাস, তার বিদ্যুৎ বিল সাশ্রয়ী। আচ্ছা, এই আইস মেকার আছে, সব মানে টুটা ফাটা ভাঙা কোনো কিছু নাই। ঠিক আছে, দেখে নিতে পারবেন, চেক করে চালাই নিতে পারবে না? হ্যাঁ, অবশ্যই ঠান্ডা বরফ দেখে নিয়ে যাবে। অবশ্যই ঢাকার কাছাকাছি থাকলে তারা এসে দেখে যাবে, অ্যাডভান্স করে দিয়ে যাবে, ফ্রিজ চালা রাখবো, পরের দিন সকালে বরফ দেখে নিয়ে যাবে। বরফ না হলে টাকা রিটার্ন নিয়ে চলে যাবেন। ঠিক আছে, দাম বলে দেন। এটার দাম হচ্ছে 42000। 42? হ্যাঁ, ওকে, 42 স্যামসাং ব্র্যান্ডের তো। হ্যাঁ, দামটা আরো 4000 কমাই দিলাম। কত হয় তাহলে? 38000। আরেকটু কমাই দিন। 38 ফিক্স। আরেকটু ভাই, আরো 1000 কমাই দিলাম, 37000। 37। হ্যাঁ, ভিউয়ার্স, এই ফ্রিজটা দেখতে পারেন, এগুলো হচ্ছে কি জানেন, কালজয়ী ফ্রিজ, যুগের পর যুগ চলবে। আপনি নেবেন 10 বছর 20 বছর চালাতে পারবেন। আর ক্যালভিনেটরের একটা ফ্রিজ, ওয়াও ভাই, এটা ক্যালভিনেটর ফ্রিজ, এটা 7 বছর গ্যারান্টি পেপার আছে, দেখাই দিব দাঁড়া। বিশাল বড়, এই যে ভিতরে দেখেন, এই যে গ্যারান্টি ওয়ারেন্টি পেপারসটাও আছে, 7 বছরের, 2020 সালে কেনা, এখন 23 সাল। ও
ও মানে 10 বছর 3 বছর চলে গেছে 3 বছর চলে গেছে 7 বছরের গ্যারান্টি আছে ফ্রিজটা ভিতরে কোয়ালিটি ফ্রিজ অনেক কোয়ালিটিফুল ক্র্যান বিল্ডার কিন্তু এসি আর ফ্রিজ জগতে কিন্তু ভালো অবস্থায় আছে এই যে এটা এখান থেকে কন্ট্রোলিং করতে পারবেন আর এই ভিতরে একদম ফ্রেশ মানে কোনো টুটা ফাটা কিচ্ছু নেই আচ্ছা আমি একটু পকেটগুলো কিন্তু হেভি ঠিক আছে ভাই এইটার এতটা মানে ধরলে খুব ভালো লাগে ভাই একদম সামনে কোনো ট্যাপ নাই দেখেন এই যে ক্যালভিনের অনেক ফ্রিজার আছে সামনে একটু ট্যাপ খায় কিন্তু এটা কোনো ট্যাপ নাই ঠিক আছে দেখেন বলে দেন এর দাম দিচ্ছি 42000 টাকা 42000 টাকা ক্যালভিনের প্রাইসটা একটু কম বেশি হয়ে যায় কমাই দেন আরো আচ্ছা 5000 কমাই দিলাম একদম ভাই 35 কমাই দেন 35 করে দেন নিবো ইনশাআল্লাহ 35 করে নিবো আচ্ছা ভাই আপনার শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের জন্য দিলাম এই ফ্রিজটা কিন্তু অনেক 35000 টাকা 35000 টাকা আসেন দেখেন এগুলো কিন্তু কোনো দাগ না এগুলো কিন্তু জাস্ট পোছা দিলে হয়ে যাবে মানে ই হয়ে গেছে ময়লা পড়ে গেছে আর টোশিবা ব্র্যান্ডের একটা গ্লাস ডোর ফ্রিজ ইনভার্টার এই যে ইনভার্টার জেড ব্ল্যাক হ্যাঁ ইনভার্টার ফ্রিজ হ্যাঁ ইনভার্টার আপনার গ্লাসে পুরোটা গ্লাস ঠিক আছে এটা মার্বেল গ্লাস আচ্ছা বড় ফ্রিজ অনেক বড় ফ্রিজ হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স এই যে আইস বক্স এই যে ডিপের সাইডটা এটা নরমালটা দেখেন কত হেভি একটা দুইটা তিনটা আবার এইটার বক্সটা সাইডের পকেটগুলো দেন না সব अवेलेबल একটা কিছু মিসিং নাই কোনো মিসিং নাই ফ্রিজটা দাম বলে দেন ভাই এটা দাম দিচ্ছে হচ্ছে আপনার 55000 টাকা জি ভাই এটার দাম আছে অনেক ভাই 1,20,30 দাম আছে ভাই এটা ফ্ল্যাট একটা ডিসকাউন্ট করে কমায়া যাতে করে আপনার লাভ থাকে 2000 অথবা 1000 ছেড়ে দেন আচ্ছা 5000 কমাই দিলাম একবারে 50 একবারে 5000 কম 50000 আরেকটু করেন আচ্ছা আর 1000 কমাই দিলাম 48 করে দেন আচ্ছা 48 দিয়ে দিলাম 48 ওকে ভিউয়ার্স এটা হচ্ছে 48000 টাকা দেখেন আজকে ফ্রিজের কিন্তু অনেক দাম কমছে সরাসরি আসা বুঝতে পারবেন অন্য দোকান কম্পেয়ার করে এই দোকান কম্পেয়ার করবেন আমি চাই আগে একটা অন্য দোকান দেখেন তারপর এই ধরনের কালেকশন পান কিনা তারপর এই দোকানে আসেন ওয়ালটন একটা রেড কালার ফ্রিজ রেড কালার 11 সেফটি ফ্রিজ 11 সিএফটি ডিপ নরমাল সমান আচ্ছা এই যে পকেট আছে এগুলো কিন্তু দাম একটু কম হয় না এটার দাম কম এটা মাত্র 14000 হয় না ভাই একটু কমাই দেন আচ্ছা আপনার ভিডিও দেখে আসলে আরো 2000 কমাই দেব 10 করে দেন 11 12000 ফিক্সড 12 ফিক্সড 12 নোভা ব্র্যান্ডের ফ্রিজ গ্লাস ডোর এগুলো মনে একটু কম আছে না এটা কম আছে এগুলো একটু যারা একদম বেসেলাররা 2-4-6 মাস এক অল্প আয়ের মানুষ তাদের জন্য আর কি এটা মাত্র 8000 টাকা একদম 8000 ঠিক আছে আর একটা বেকো ব্র্যান্ডের ফ্রিজ বেকু হ্যাঁ বেকো আচ্ছা এটা কিন্তু একটা নাম করা ব্র্যান্ড ঠিক আছে হ্যাঁ তুরস্ক স্টিল বডি হ্যাঁ স্টিল বডি এই যে এখনো ওয়াশ করা হয় নাই সব ময়লা টলা রয়ে গেছে রিটেল বক্স পাবো না হ্যাঁ বক্স দিয়ে দেব ঠিক আছে কত দিবেন ভাই এটা এটার দাম দিচ্ছি মাত্র 25000 25 জি আরো 3000 কমা দিলাম 22000 করে দেন এটা 22000 ফিক্সড 20 আচ্ছা বেশি দিলাম স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ স্যামসাং এর স্টিল বডির সামনে এখানে ডিসপ্লে সিস্টেম আছে বা বাটন আছে একটু ইউজ হইছে কিন্তু ফ্রেশ আছে ফ্রিজটা এখনো গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে এটা অরিজিনাল এটা তো অরিজিনাল শিওর অরিজিনাল 100% দাম বলে দেন এটা দাম দিয়ে দিচ্ছি মাত্র 23000 টাকা 23000 হ্যাঁ আপনি ভিডিও দেখে আসলে আরো 3000 কমে দেব 20000 ফিক্সড 20000 ফিক্সড 20000 না একটু 20000 একদম আবার ইউরোটেকের একটা নন ফ্রস্ট ফ্রিজ ছোট ফ্রিজও না এটা আপনার 12 সেফটি ফ্রিজ ভিতরে দেন জায়গা কত আচ্ছা আর যে লাইটিং সিস্টেম ফ্রিজটা চালালে একটা বাড়ি ফ্ল্যাটের বাড়ির আপনার আলো হয়ে যাবে এত লাইট অনেক লাইট আচ্ছা দাম এটার দাম 14000 টাকা 14 জি 12 1000 কমা দিলাম 13000 13 ফিক্সড একটা ব্লু কালার এলজি ফ্রিজ হ্যাঁ এলজি নন ফ্রস্ট ফ্রিজ এটা কালকে আসছে এখনো ওয়াশ করা হয় না এগুলো সব ময়লা ঠিক আছে এগুলা কিছু পাবেন না এই যে আগের ফ্রিজ ব্যবহৃত যেহেতু দাম কত রাখবেন এটার দাম দিচ্ছি মাত্র 12000 টাকা আপনার ভিডিও দেখে আসলে আরো 2000 কমে দেব 10000 ফিক্সড ওকে গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে এখনো ঠিক আছে এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ এলজি হ্যাঁ এটাও এলজি ব্র্যান্ডের কত দিবেন এটা এই যে দেন ভিতরে দেখেন আসলে কন্ডিশনগুলো ভিতরে অনেক ভালো হয় ভিতরে অনেক ভালো হয় আমি বলবো না যে একটা নতুন এলজি ব্র্যান্ডের ফ্রিজ সব ভিতরে ফ্রেশ থাকে খুব ভালো এটা দিয়ে দিচ্ছে মাত্র 10000 টাকা একদম 10000 হ্যাঁ কোনো দাম না 10000 ঠিক আছে ফ্রিজের এতই কালেকশন মনে করেন যে জায়গা নাই সিঙ্গারের একটা রেড কালার ফ্রিজ ঠিক আছে এই ফ্রিজটা মাত্র 10000 একদম এটা 10000 হ্যাঁ তারপর সিঙ্গারের আরেকটা ফ্রিজ আছে এখানে
এটা কিন্তু মোটামুটি পাশে বড় আছে ফ্রিজটা। যারা ভালোভাবে দেখতে পাচ্ছেন না তারা বলুন ভাই ছবি তুলে পাঠিয়ে দিন, আমরা আবার ছবি দিয়ে দেব, ঠিক আছে? জায়গা সংকটের কারণে জায়গা সংকটের কারণে কিছু ফ্রিজ দেখা যাচ্ছে না ভালোভাবে। এটার দাম দিচ্ছে মাত্র 12000 সিঙ্গারের 12000। হ্যাঁ, পোস্ট ফ্রিজ। আর যে ওয়ালটনের আরেকটা ব্লু কালার ফ্রিজ, এই যে এটা মাত্র 8000 টাকা। এটা 8000 টাকা 8000 ফিক্সড। ঠিক ভাই এটা শেকলকের জাহাজের ফ্রিজ। যারা বলে যে জাহাজের ফ্রিজ কিনবো, শেকলকের, এটা বাইরের ফ্রিজ, ঠিক আছে? ফ্রিজটার গভীরতা অনেক, ভিতরে জায়গা অনেক। ও আচ্ছা, ভিতরে বিশাল জায়গা। দর্শক ভিতরে ফ্রিজের খাটো হিসাবে পেট মোটা, ফ্রিজের ভিতরে জায়গা বেশি, অনেক জায়গা। ওকে, কিরকম দাম দিবেন? এটার দাম দিচ্ছি মাত্র 12000 টাকা। 12, আরো 1000 কমে দিলাম, 11000। 10 করে দিয়ে দেন, যেহেতু আচ্ছা 10 এ দিলাম, তো বিক্রি করতেছেন, এটা দিয়ে দেন, 10000 দিয়ে দিলাম। ঠিক আছে। এটা ওয়াসফির একটা স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ, আপনার মাত্র আসছে একটু আগে আসছে ফ্রিজটা, এখনো চালানো হয় নাই, 100% ওকে আছে। এই যে স্যামসাং এর ফ্রিজ, হ্যাঁ, ইনভার্টার ফ্রিজ। এটা কি টেম্পারেচার দিতে হবে? এই যে দেন ভিতরে। ও মানে আমি তো মনে করছিলাম ফ্রেশ, হয়তো ওয়াশ করতে হবে না, একদম ওয়াশ করাই আছে ভিতরে, একদম ফ্রেশই আছে। এটা একটু দেখাই। স্যামসাং এর যে ফ্রিজগুলো আছে এগুলো নিলে ইনশাআল্লাহ আপনারা অনেক বছর চালাতে পারবেন, ভালো কন্ডিশনের ফ্রিজগুলো আছে। জি। দাম কত দিতেছেন এটা? এটার দাম দিচ্ছে হচ্ছে আপনার 38000 টাকা। 38000 টাকা? জি ভাই, আমি জানি না, তবে এমন দাম দিতে হইব যাতে কাস্টমার আরো 3000 কমায় দিব, এটা 35000 টাকা রাখবো। এটা তাহলে 3000 কমাইলে কত? 33000 হয়। 38000 থেকে 3000 কমাইলে 35000। 35 ফিক্সড। মার্সেল ব্র্যান্ডের একটা গ্লাস ডোর ফ্রিজ। মার্সেলের? হ্যাঁ, ব্ল্যাক রেড ফ্রিজটা। মার্সেল আর ওয়ালটন কিন্তু এটা হচ্ছে আপনার 316 লিটার 600 নম্বর গ্যাস। এটা বা 10 বছরের গ্যারান্টি আছে, এখনো কাগজ আছে। হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি আছে। আচ্ছা, এটা কিন্তু 10 বছরের ওয়ারেন্টি। 2021 সালে কেনা, 2 বছর ইউজ হয়েছে। মানে এইটা নিয়ে সার্ভিসিং কোনো টেনশন নাই, আপনি ওয়ালটন থেকে সার্ভিস এখনো ওয়াশ করা হয় না ফ্রিজটা, তারপরে একদম ফ্রেশ আছে। দেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। ওকে, দেখছেন সাইডের পকেটে সব ওকে আছে। দামটা বলে দেন ভাই। এটার দাম দিচ্ছে হচ্ছে আপনার 29000 টাকা। না, এগুলো বেশি দাম হয়ে যায়, একটু কমাইতে হবে ভাই। আচ্ছা, আপনার 4000 কমাই দিলাম, 25000 ফিক্সড। না, একদম না, আর 1000 কম ভাই, 1000 আর 1 টাকা কমবে না ভাই, 25000। 25 ফিক্সড। এটা কেনা বেশি। তারপর একটা হায়ার ব্র্যান্ডের ডাবল ডোর ফ্রিজ। ভাই ডাবল ডোর ফ্রিজ কিন্তু খুবই কম আসে ভাই, আয়নার মতো খুবই কম আসে। আর রকি ভাই, আপনি কি ডাবল ডোর কিন্তু একটু বাইসা নেবেন, ঠিক আছে? মানে নিয়ে যে ব্যবহার করতে পারেন অবশ্যই। এই যে দেন ভিতরে, ওয়াও মাশাআল্লাহ। একটু আগে চালাইছি ভিডিও করার আগে। এটা হচ্ছে ডিপ সাইড। হ্যাঁ, এটা ডিপ, এটা নরমাল অনেক বড়। আর এটা কি ভাই? হ্যাঁ, এটা লাইট। হ্যাঁ, এটা লাইট সিস্টেম। আচ্ছা, লাইট সিস্টেমগুলো অনেক সুন্দর। এখানে ড্রয়ার আছে, আবার এখানেও দুইটা ড্রয়ার আছে। আর পকেটগুলো একটু দেখাই দেই। একদম, এই যে এটা আবার ডিমের সিস্টেমটা ও দেখছেন? আচ্ছা, আমরা যা ব্যাগের মতো সিস্টেম। দেখেন, এই যে দেখেন কত সুন্দর, একদম ফ্রেশ হায়ার ব্র্যান্ডের ফ্রিজটা। ভাই এটার এখান থেকে ডিসপ্লেটা কাজ করে না? হ্যাঁ, ডিসপ্লে কাজ করে। এই যে আপনি ইচ্ছা করলে কমাইতে পারেন, টেম্পারেচার কমিয়ে দেখান। এই যে আচ্ছা, কমানো যায়, বাড়ানো যায়? এটা হ্যাঁ, কমানো বাড়ানো সব করা যাবে এখান থেকে। এটার প্রাইসটা বলে দিন ভাই। এটার দাম দিচ্ছি আপনার 50000। দেন এটা ফিক্সড প্রাইস বলেন। ফিক্সড প্রাইস? আমার কিন্তু চ্যানেলে কিন্তু ডাবল ডোরের কাস্টমার আছে, ঠিক আছে? খুঁজে কিন্তু থাকলেও এটা আপনি আরো 5000 কমাই দেব আমি, 45000। আর কিছু করা যাবে না? আর 45000 যদি কেউ আসে কিছু করবেন? কিছু ওটা সম্মান করে যা করার করব। হ্যাঁ, আসলে ঠিক আছে। 45000। আপনার আরেকটা স্যামসাং এর ডাবল ডোর। ভাই এটা খুব কম পাওয়া যায় ভাই, স্যামসাং এর ডাবল ডোর। দেখেন ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশন, বাসা থেকে কালেকশন করছে তো। এই দেন টেম্পারেচার। আচ্ছা, এখানে কি কন্ট্রোল করবেন না? 3 এখানে হচ্ছে যে কমানো বাড়ানো, মানে দুইটা ডোরে দুই ধরনের টেম্পারেচার, দুই সাইডে দুইটা। আচ্ছা, -18 আর 3, এটা টেম্পারেচার অটোমেটিক হয়ে যাবে। এই যে ভিতরে দেখেন, ওয়াও মাশাআল্লাহ। দেখেন একদম ফ্রেশ আছে। ফ্রিজের লাইট জ্বালালে ফ্রিজটা কত ডেকোরেট দেখা যায়, কত চমৎকার দেখা যায়, ঠিক আছে? প্রত্যেকটা জিনিসে মানে অ্যাবসেন্স নাই, উপস্থিত আছে সব পার্টস, কোনো কিছু ভাঙা নাই। দেখে নেবেন, চেক করে নেবেন, ঠান্ডা চেক করে নেবেন নাকি ভাই? অবশ্যই। এখনই আপনার 10 মিনিট আগে চালাইছে, যে এখনই সব গ্লাস ঠান্ডা হয়ে গেছে। ওকে, ঠিক আছে ভাই। এটার একদম বুঝা শুই না, কারণ এগুলো কাস্টমার কিন্তু একটু খুঁজে। দামটা এমন বলবেন যে আপনার কাছ থেকে নেয়। অবশ্যই। এটা 55000 টাকা। 55000 টাকা দাম চাইছেন? 5000 কমা দেব। 50? হ্যাঁ, 50 ফিক্সড একবারে। আর কিছু করা যাবে না? না ভাই, একদম 50 ফিক্সড। ঠিক আছে, 50000 টাকা। তবে ফ্রেশ কন্ডিশন, আপনি 2000 টাকা বেশি হোক কিন্তু ভালো কন্ডিশনের ফ্রিজ নেন, ঠিক আছে?
তারপর একটা প্যানাসোনিকের সিলভার কালার, হ্যাঁ প্যানাসোনিকের 418 লিটার ফ্রিজটা, 418 লিটার ফ্রিজ। এটা মনে হয় যে ডিপটা নিচে, ডিপ নিচে হয় এগুলো সব ফ্রিজে, ডিপ নিচে, নরমাল উপরে। ঠিক আছে, নরমালটা বিশাল বড় হয়, প্যানাসোনিকের সব সময় একই ক্যাটাগরি। কত দিবেন এটা বলেন? এটার দাম দিচ্ছি 22,000 টাকা। 22,000 দিবেন? জি। নাকি আর কিছু? আচ্ছা আরো 2000 কমাই দিলাম, 20,000 ফিক্সড। ঠিক আছে। আর স্যামসাং এর আরেকটা ফ্রিজ, স্যামসাং, হ্যাঁ স্যামসাং এর। জি বললেন এটা এখনো ওয়াশ করা হয় নাই, কালকে নিয়ে আসছে, কালকে চালানো ছিল, কাল সকালে বন্ধ করে গেছি ফ্রিজটা, এখনো বরফ আছে ভিতরে, এটা এখনো ওয়াশ করা নাই। এটার দাম দিচ্ছি মাত্র 14,000 টাকা। 14? একদম 14। ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে 14,000 টাকা দেন, এখনো ওয়াশ করা হয় নাই। আচ্ছা। তারপরে একটা স্যামসাং ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ, স্যামসাং এর, হ্যাঁ এটা হচ্ছে আপনার জার্সি কালার, নন ফ্রস্ট ফ্রিজ, গ্যাস কম্প্রেসর অরিজিনাল। ওকে, এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র 12,000 একদম। 12,000 একদম 12। তারপর একটা ইকো প্লাস, এলজি রেড কালার এলজি ইকো প্লাস। আচ্ছা বলে দেন ভাই। আপনার উপরে নরমাল, নিচে ডিপ। আচ্ছা, এগুলো গ্রাম সাইডে প্রচুর চলে, কারণ গ্রামে ড্রয়ার ফ্রিজটা খুবই রানিং। ঠিক আছে, দেখতে পারেন আপনারা মিড বাজেটের ফ্রিজ। প্রাইসটা বলে দেন ভাই। এটার দাম দিচ্ছি মাত্র একদম 18,000। 18? একদম 18। এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ, গ্যাস কম্প্রেসর অরিজিনাল, আপনার প্রায় 400 লিটার মতো জায়গা। 400 লিটার? হ্যাঁ, অনেক বড় ফ্রিজ। কন্ডিশন গুলো দেখে নেন আপনি নিজ চোখে। হ্যাঁ, এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র 14,000 টাকা একদম। 14,000? একদম 14। ঠিক আছে। তারপর একটা এলজি, এগুলো একদম বলে দিবেন? হ্যাঁ একদমই বলে দিচ্ছি। এটা এলজি কালার, এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ। আচ্ছা, এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র 12,000 টাকা। 12? আর কিছু করা সম্ভব না, একদম 12,000। ঠিক আছে। তারপর একটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, চমৎকার, এটা ব্ল্যাক কালার, দেখতে ভালো লাগতেছে ভাই। হ্যাঁ ঠিক আছে, এই যে ভিতরে। ওকে, এই যে দেখেন আমরা ডোর সিস্টেম নিছে, একটা ডোর মিসিং আছে, যেমন আছে তেমন বলে দিচ্ছি। কত দিবেন এটা? এটা 20,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কমাই দেব, 18,000 টাকা। 18? জি। আর কিছু? আচ্ছা আরো 1,000 কমাই দিলাম, 17,000। 17,000 ফিক্স। প্যানাসোনিক আর একটা ফ্রিজ, প্যানাসোনিক, হ্যাঁ গ্যাস কম্প্রেসর অরিজিনাল, এটা উপরে নরমাল, নিচে ডিপ। ঠিক আছে, কত দিবেন এটা? এটার দাম দিয়ে দিচ্ছি আপনার মাত্র 18,000 টাকা একদম। 18,000 টাকা? 18,000 টাকা এত বড় ফ্রিজটা পেয়ে ওকে ভিউয়ার্স, এটা দেখতে পারেন, এটা কিন্তু নিচে ডিপ, উপরে নরমাল। আর শার্পের একটা ব্লু কালার ফ্রিজ, শার্পের, হ্যাঁ এই যে 339 লিটার নন ফ্রস্ট ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, হ্যাঁ মিডিয়াম ফ্রিজের। এটা মাত্র 16,000 টাকা। 16? মাত্র 16 এক নাকি 15 করে দেন? 16,000 ভাই। আমরা হিটাসির একটা ফ্রিজ, হিটাসি সিলভার কালার নন ফ্রস্ট ফ্রিজ। ওকে, এই দেখেন ডিপ আর নরমাল ভালো অবস্থায় আছে। যে এটা দিয়ে দিচ্ছি 14,000 টাকা ছিল আগের ভিডিওতে, এই ভিডিওতে আরো 1,000 কমে দিলাম, 13,000 টাকা। 13 ফিক্সড। ঠিক আছে, 13,000 টাকা। হ্যাঁ, তারপরে ওয়ালটন আর একটা ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ, 2050 385 লিটার, 385 নম্বর গ্যাস। ও আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা 100 লিটারের উপরে আছে আপনার ডিপি। ঠিক আছে, বড় সাইজ, বিশাল বড় সাইজ। 50 এই সকল ফ্রিজ মূলত হচ্ছে যারা রেস্টুরেন্টে বিজনেস করেন অথবা দোকান কনফেকশনারি, তারা নিয়ে লাভবান হবেন। দাম কিন্তু কম আছে, অবশ্যই আজকে কমাই দেন একটু। এটা একদম 22,000 একদম, একবার ভাই। কমে না ভাই? না ভাই, কমে না, কেনা বেশি তো। আচ্ছা আসেন, যারা দিতে চান আসেন ভাই, ইনশাআল্লাহ আমার দিকে তাকাইলে আমার চ্যানেলের নাম বলি কিছুটা করবেন। তারপর ওয়ালটনের একটা মিনি ফ্রিজ 225 লিটার, মিনি বললে ভুল হবে, 225 লিটার মিনি ফ্রিজ, কিন্তু এক দরজার ফ্রিজ। হ্যাঁ, এক দরজা ফ্রিজ। আপনার হচ্ছে কাগজপাতি আছে, এটা মাত্র 1 বছর ইউজ করছে। 1 বছর কাগজ? 2022 সালে কেনা, আগস্ট মাসে। আচ্ছা, ঠিক আছে, এটার দাম বর্তমান মূল্য আপনার 32-33,000 টাকা। খুব সুন্দর একটা পেন দেওয়া আছে ভাই, ভিতরটা দেখাই দিই আমি। এই যে ভিতরে সব পকেট আলাদা আলাদা। আপনার এটা ডিপ, নিচে নরমাল, সব পুরো ম্যাক চিলার আছে, আর এগুলো হলো র্যাক, ভেজিটেবল বক্স। আর দেখেন এই পাশে পকেটগুলো একদম নতুনের মতো। হ্যাঁ, দাম দিবেন কত এটা? এটা দাম দিয়ে দিচ্ছি আপনার 18.5 একদম, একদম 18.5। একটু করা যায়? আচ্ছা আরো 500 কমাই দিলাম, 18,000 দিয়ে দিলাম। 18,000 টাকা? 18,000 টাকা।